সারা মাস কোথায় দেখি? প্রচুর মাছ বন্ধুরা। এদিকে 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 এই দে দে এই বড় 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 এদিকে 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 একটা একটা এই যে একটা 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 এই যে ওই আগে চলে গেছে। আগে দুটো তিনটে আছে এই সাইডে এই সাইডে এই সাইডে ওইটা এই সাইডে এই সাইডে আটকেছে। গুড। যা বেরিয়ে গেল। আরো এদিকে আরো বড় বড় মাছ আছে।